হ্যালো ভিউয়ার্স, আজ আমি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। এখানে কোনো প্রবলেম সলভিং নিয়ে আলোচনা হবে না, মানে ম্যাথ রিলেটেড কোনো প্রবলেম বা সলভ সম্পর্কে আমি আলোচনা করব না। এটা বেসিক্যালি এমন একটা টপিকস নিয়ে আলোচনা করব যেটা আমাদের জানা থাকে সচরাচর, কিন্তু আমরা অতটা ভাবি না যে এরকমও হতে পারে বা এরকমও হয়। তো জিনিসটা খুবই মজাদার এবং ইন্টারেস্টিং, তাই সবাইকে বলবো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট ফ্যাক্ট সেটা হচ্ছে কি এভরি অড নাম্বার হ্যাজ ই ইন ইট। অর্থাৎ অড নাম্বার বলতে আমরা কি জানি? অড নাম্বার বলতে আমরা জানি বিজোড় সংখ্যা। তাহলে প্রত্যেক বিজোড় সংখ্যাতে ই থাকে, মানে ইংরেজিতে যদি আমরা সেটাকে লিখি তাও ই পাবো। তো দেখা যাক উদাহরণ দিয়ে আমি দেখি। ধরো 1 লিখছি, ও এনই, দেখো শেষে ই আছে। ঠিক আছে, 1 তো অড নাম্বার, এক হচ্ছে বিজোড় সংখ্যা, ই আছে। তোমরা যে কোনো বিজোড় সংখ্যা, আচ্ছা 3, দেখো 3 THRE, এখানে আবার দুটো ই আছে। মোট কথা ই থাকবে প্রত্যেকটা বিজোড় সংখ্যায়। 5 দেখো ই আছে। 17 17টা যদি দেখি আমরা, তো অনেকগুলোই ই আছে। তো প্রত্যেকটা বিজোড় সংখ্যা তোমরা নিজেদের মতো করে বিজোড় সংখ্যা ভাবতে পারো, প্রত্যেকটা বিজোড় সংখ্যাতে কিন্তু ই পাবে। তো আরেকটা উদাহরণ দিচ্ছি, 69 দেখো একদম সবার শেষে ই আছে। অর্থাৎ 69 মানে কত? 69। এখানেও হচ্ছে তোমার ই আছে। তো প্রত্যেকটা বিজোড় সংখ্যায় ই আছে। হলো না? এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। তো চলো নেক্সট কী ফ্যাক্ট আছে দেখা যাক। ফ্যাক্ট নাম্বার 2, 4 is the only number that has the same number of letters as the number itself. অর্থাৎ দেখো 4 কটা লেটার আছে? 4টা লেটার আছে। আর 4 মানে কি বোঝায়? 4 বোঝায়। তাহলে 4 মানে 4 বোঝায়, আর 4-এর লেটার আছে 4টা। এটা ইকুয়াল হচ্ছে, মানে যত নাম্বার আছে একমাত্র কিন্তু 4 এমন একটা নাম্বার যেখানে 4 মানে যেটা বোঝাচ্ছে 4 ওয়ার্ডটাতেও ঠিক ততগুলো লেটার আছে। দেখো এরপরে যদি এটা হয়ে যাচ্ছে, এরপরে যদি আমি একটা দেখি 5। আচ্ছা 5 মানে কি বোঝায় বলো তো? 5 বোঝায়, কিন্তু 5-এ লেটার আছে কটা? 5-এ কিন্তু লেটার আছে 4টা। ইকুয়াল হচ্ছে না। 10 মানে বোঝায় 10, কিন্তু 10-এ লেটার আছে কটা? 3টা। তাহলে একটাই কিন্তু এরকম নাম্বার আছে যেটা মানে যত বোঝায় তার ঠিক ততগুলোই লেটার আছে। আচ্ছা একটু বড় দেখে কিছু নেওয়া যাক। ধরো 50তে তো নেই, 50 মানে 50, লেটার আছে কটা? 5টা। 20 ধরো 29, এখানে মোট লেটার আছে কতগুলো বলো তো? 6টা, আর এখানে 4টা, 10টা। কিন্তু 29 মানে কত বোঝায়? 29 মানে 29, কিন্তু লেটার আছে 10টা। তাহলে এগুলো সব কিন্তু আনইকুয়াল, সবগুলোই অসমান। একমাত্র কে হচ্ছে না 4 মানে 4 বোঝায়, আর 4 মানে 4-এ দেখো 4টা লেটার আছে, FOUR। তো এটাও একটা কিন্তু দারুণ একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। এবার ফ্যাক্ট নম্বর 3, from 0 to 100 the only number which has letter A in it is 1000। অর্থাৎ 0 থেকে 1000 মানে 0 থেকে 1000 পর্যন্ত যত সংখ্যা আছে একমাত্র 1000 এই ওয়ার্ডটাতেই কিন্তু শুধুমাত্র এ আছে। দেখো 1000কে যদি আমি লিখি THOUSAND, এখানে দেখো এ আছে। কিন্তু এর বাইরে যে সমস্ত ওয়ার্ড আছে, মানে যে সমস্ত সংখ্যা আছে, সেগুলোকে যদি আমরা ওয়ার্ডে লিখি সেগুলো কিন্তু কিছুতে আমরা এ লেটারটি পাবো না। 6-এ কোথাও এ আছে? এ নেই। ঠিক আছে, 100-এ দেখা যাক HUNDRED, এখানেও কিন্তু কোথাও এ নেই। আচ্ছা একটু বড় দেখে কিছু, 344, ধরো 344, এখানেও কি কোথাও এ আছে? কোথাও কিন্তু 3-তেও নেই, 40-তেও নেই, 4-এও নেই, 100-এও নেই, কোথাও কিন্তু এ নেই। মানে এটাও একটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং ব্যাপার। মানে জিনিসটা কিন্তু এখন দেখে মনে হচ্ছে সহজ, কিন্তু আমরা কখনো কিন্তু এত ডিপলি ভাবি না কোনো মানে লেটার লেখার সময়। তার জন্য মানে এটা একটা কিন্তু দুর্দান্ত একটা ইন্টারেস্টিং একটা কিন্তু ফ্যাক্ট। এটা সবারই জানা দরকার যে 0 থেকে 1000 পর্যন্ত যত নাম্বার আছে, যদি সমস্ত নাম্বারগুলোকে লেখা যায় ওয়ার্ডে, কিন্তু
শুধুমাত্র 1000 এই ওয়ার্ডটাতেই কিন্তু এটা প্রেজেন্ট আছে। ঠিক আছে, ধরো আরেকটা উদাহরণ নেওয়া যাক, ধরো 67। ওকে, ধরো 67 67, 60 SIXTY, 7 ACVEN, এখানেও কিন্তু কোথাও এ নেই। তাহলে 1000 কিন্তু একমাত্র লেটার, মানে একমাত্র ওয়ার্ড যেখানে কিন্তু এ লেটারটা আছে। তো এটা একটা কিন্তু দুর্দান্ত একটা ফ্যাক্টস। নেক্সট যে ফ্যাক্ট নাম্বার 4, 40 is the only number which has letter arranged in alphabetical order। অর্থাৎ 40 মানে 40, এটা হচ্ছে এমন একটা নাম্বার যার যে সমস্ত লেটারগুলো আছে FORTY, এগুলো হচ্ছে অ্যালফাবেটিক্যাল অর্ডারটা কিন্তু মেনটেন করছে। দেখো আমি বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা। আমি এখানে A থেকে Z পর্যন্ত লিখেছি সমস্ত অ্যালফাবেটগুলো। তো প্রথমে দেখো 40-র ফার্স্ট লেটারটা আছে F, তাহলে এফটা আছে কোথায় না, এখানে ইর পর এফ আছে, তারপরে ও, 40-র ও আছে, দেখো তারপরে ও আছে, ঠিক পরেই ও পাচ্ছি কিন্তু একটু কিছুটা এগিয়ে গিয়ে। তারপরে আছে আর, তাহলে ওর পরে দেখো আর আছে, তারপরে টি, তারপরে আরের পরে টি আছে, তারপরে কিন্তু লাস্টে ওয়াই, লাস্টে কিন্তু ওয়াই আছে। তাহলে এই 40 কিন্তু এমন একটা নাম্বার, মানে এমন একটা নাম্বার, মানে একটা নাম্বারকে ওয়ার্ডে লিখলাম 40, 40কে, তার কিন্তু প্রত্যেকটাই যে লেটার, এটা কিন্তু একটা অ্যালফাবেটিক্যাল অর্ডার কিন্তু মেনটেন করছে। তাহলে কি আর কোনো নাম্বার, মানে এত পৃথিবীতে এত নাম্বার আছে, আর কোনো নাম্বার কি এরকম অ্যালফাবেটিক্যাল অর্ডার মেনটেন করবে না? না, আর কিন্তু কোনো নাম্বার অ্যালফাবেটিক্যাল অর্ডার মেনটেন করে না। আচ্ছা, আমি একটু উদাহরণ দিয়ে দেখাচ্ছি। ধরো 30, THIRTY। তো দেখো প্রথমে দেখো এখানে টি আছে, ওকে, 30-র ফার্স্ট লেটার টি, তারপরে এইচ কিন্তু আমাকে ব্যাক সাইডে যেতে গেল, তারপরে কিন্তু আমি এইচ পেলাম। ঠিক আছে, এটা কিন্তু আবার দেখো আই যখন নিচ্ছি আবার তার ডান দিকে নিচ্ছি, ঠিক, তাহলে এটা কিন্তু কোনো অ্যালফাবেটিক্যাল অর্ডার মেনটেন করছে না। ঠিক আছে, আচ্ছা আরেকটা উদাহরণ দেখা যাক। ধরো 60, এস কোথায় পাচ্ছে না, এখানে এস আছে, তারপরে পরের লেটারটা কী আছে, আই, তাহলে বাঁ দিকে গিয়ে আই পেলাম, আবার আছে তারপরেরটা এক্স, আবার অনেকটা ডান দিকে এক্স পেলাম, আবার আছে টি, আবার বাম দিকে টি পেলাম, আবার ওয়াই, আবার ডান দিকে ওয়াই পেলাম। মানে এখন এই লেটারগুলোর কিন্তু কোনো অ্যালফাবেটিক্যাল কিন্তু কোনো অর্ডার মেনটেন করছে না। ঠিক আছে, ধর 95, এন ফার্স্ট লেটার, ওকে, এম এর পর এন, তারপরে আই কিছুটা আগে পেলাম আই, আচ্ছা আবার এন, আবার ব্যাক করে এলাম, আবার ই আগে গেলাম। মানে দেখতেই পাচ্ছ, মানে লেটারগুলো দেখলেই বুঝতে পারবে, মানে কেউ কিন্তু কোনো অর্ডার মেনটেন করছে না। তাই জন্য 40 হচ্ছে এমন একটা নাম্বার যেটাই কিন্তু শুধুমাত্র অ্যালফাবেটিক্যাল অর্ডার, মানে পর সিকোয়েন্সিয়ালি এই লেটারগুলো মানে আছে, এবং এটা একটা অ্যালফাবেটিক্যাল অর্ডার মেনটেন করছে। তো এটা কিন্তু একটা দুর্দান্ত একটা ফ্যাক্ট, মানে সত্যি ভাবলে অবাক লাগে যে পৃথিবীতে এত অঙ্ক আছে, মানে এত নাম্বার আছে, কিন্তু একটা নাম্বারই এমন যেটা কিন্তু শুধুমাত্র অ্যালফাবেটিক্যাল অর্ডার মেনটেন করে, সেটা হচ্ছে 40। ওকে, তো নেক্সট হচ্ছে ফ্যাক্ট নম্বর 5, 18 ইজ দ্য অনলি নাম্বার দ্যাট ইজ টোয়াইস দ্য সাম অফ ইটস ডিজিটস। অর্থাৎ 18 হচ্ছে এমন একটা সংখ্যা যে সংখ্যার এই যে ডিজিটগুলো আছে 1 আর 8, এদেরকে সাম করার পর, মানে যোগ করার পর, তাকে 2 দিয়ে গুণ করলে তার সঙ্গে ইকুয়াল হবে। দেখো 11 আর যোগ করলে কত হয় 9, আর 2-এর সঙ্গে 9 গুণ করলে কত হয় 18। তো যত নাম্বার আছে কিন্তু 18টাই শুধুমাত্র এই রুলটা ফলো করছে। আমি যদি একটা উদাহরণ দিয়ে দেখাই, ধরো 12, ওকে, 12-এর লেটারগুলোকে যদি আমি অ্যাড করি 1 আর 2 কত হচ্ছে 3, 3কে 2 দিয়ে গুণ করো কত হচ্ছে 6, কিন্তু 12-এর সঙ্গে ইকুয়াল হচ্ছে না। তো আরেকটা ধরো আমি দেখাচ্ছি 16, ওকে, 1 আর 6 অ্যাড করে কত হচ্ছে 7, 7কে 2 দিয়ে গুণ করলে কত হচ্ছে 14, 14 আর 16 কী হচ্ছে, ইকুয়াল হচ্ছে না। তো বড়ো দেখে দিয়ে কিছু নেই, ধরো 55, 5 অ্যাড করে কত হচ্ছে 10, 10কে 2 দিয়ে গুণ করলে 20, ইকুয়াল হচ্ছে না। তো যত নাম্বার আছে একমাত্র কিন্তু 18টাই এই রুলটা ফলো করছে, যে এর ডিজিট দুটোকে যোগ করে যদি সেটাকে যোগফলটাকে 2 দিয়ে গুণ করা যায় তাহলে কিন্তু 18টা আবার আমি পাচ্ছি। তো এটাও একটা কিন্তু দুর্দান্ত একটা টিপস। এত পৃথিবীতে নাম্বার আছে, শুধুমাত্র 18ই এই রুলটা ফলো করছে।
তো কিছু দুর্দান্ত ফ্যাক্ট সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, এবং যদি পরবর্তীকালে এরকম ইন্টারেস্টিং ফ্যাক্টস রিলেটেড আরও ভিডিও পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ভিডিওটি লাইক করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। থ্যাংক ইউ।